হ্যালো বন্ধুগণ, আপনি কি সর্দি কাশি বা গলা ব্যথায় ভুগছেন? তাহলে আজই বাড়িতে তৈরি করে নিন এই ন্যাচারাল সিরাপটি। 1 চামচ আদার রস ও 1 চামচ তুলসী পাতার রস ও 1 চামচ মধু মিশিয়ে দিনে 2বার খান। দেখবেন সাথে সাথে আপনার গলা ও বুকের আরাম পাবে। এইরকম আরও ঘরোয়া টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সাথে থাকুন ও আয়ুর্বেদকে সাথে রাখুন। থ্যাংক ইউ বন্ধুগণ।